জানালার ধারে বসে ছোট্ট সাদা বিড়াল ছানা ফিসফিস করে বলল, বাবা কোথায়? চোখে জল। পেছনে মা চুপচাপ তাকিয়ে হঠাৎ মা আলতো করে তাকে বুকে টেনে নিল আর ছানা কেঁদে কানে কানে বলল, মা বাবা ফিরে আসবে তো? রাতভর সেই জানালায় বসে রইল, তবু আশা ভাঙেনি। ভোরে দরজা খুলতেই ছানা অবাক হয়ে দেখলো পুরনো জুতার জোড়া আর পাশে রাখা এক টুকরো চিরকুট। নিঃশব্দে সেই জুতোর ভিতর মাথা রেখে শুয়ে পড়লো। চোখ আস্তে আস্তে বন্ধ হলো আর সকালের আলোয় তার মুখে ভেসে উঠলো শান্ত বিশ্বাস, বাবা একদিন ঠিক ফিরবে। আরো মজার মজার গল্প পেতে সাবস্ক্রাইব করে রাখুন।